এসো, কতদিন পরে তোমার সাথে আমি চুমু খাচ্ছি। কি সুন্দর নরম তোমার গাল। এই মাদারের বাচ্চাগুলো দেখতে সরে আমি ক্যামেরা গাঁড়ের ভিতরে ঢুকিয়ে দেবো শালা বোকা চোদা। তোরা যখন প্রেম করিস আমরা কি তাকাই? শালা পাখির আওয়াজে তো লাগাস ঠাপ ঠাপ করে, তখন কি হয়? আমরা একটু চুম খাচ্ছি, তোরা ক্যামেরা করতে চলে এসেছিস শালা। I got broads in Atlanta, just to lean the family.